হ্যালো ফ্রেন্ডস, আজ আমি করছি চিকেন রেজালা। তো এখানে 850 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বড় পিস নিয়েছি বলে চিড়ে নিয়েছি। তো আর যা যা লাগছে এবার সেগুলো দেখে নিই। আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচ গুঁড়ো, কাজু আর পোস্ত বাটা, রিং রিং করে পেঁয়াজ কেটে নিয়েছি। লাগছে ক্যাবড়া ওয়াটার, টক দই, ঘি, আর নিয়ে নিয়েছি 3টে বড় বড় পেঁয়াজ বেটে নিয়েছি, গরম মশলা গুঁড়ি, নুন, চিনি আর সাদা তেল। আর এদিকে লাগছে ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ আর গরম মশলা, গোটা গরম মশলা। তো গরম মশলায় নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি। এবারে চিকেনটা ম্যারিনেট করে নেব। তো প্রথমেই নিয়ে নিচ্ছি টক দই 4 চামচ, এবার দেব আদা আর রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। এরপর দেব পরিমাণ মতো নুন। এবারে সম্পূর্ণটা ভালো করে মাখিয়ে নিয়ে 2 ঘন্টা মতো ঢেকে রেখে দেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। এটা আপনারা সম্পূর্ণ ঘিতেও করতে পারেন, আবার সাদা তেলও দিতে পারেন। আমি সাদা তেলও দিয়ে দিচ্ছি সাদা তেল। ঘি আর সাদা তেল মিলিয়ে করব। গরম হয়ে গেছে, গোটা গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি গোলমরিচ, শুকনো লঙ্কা আর তেজপাতা। হালকা ভেজে নিয়ে এবারে পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এটা হয়ে এসছে পেঁয়াজটা, ও দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। এটা হালকা একটু কষিয়ে নেব। এরপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এটা একটু হয়ে এলে এরপরে দেব কাজু আর পোস্ত বাটাটা। এটা হালকা কষিয়ে নিয়ে হালকা একটু যখন তেল ছাড়বে তখন নুন আর চিনিটা দিয়ে নেব। দিয়ে দিচ্ছি নুন আর চিনি। এবারে দিয়ে দেব টক দইটা, ফ্যাটানো টক দই। এবার দইয়ের বাটিটা ধুয়েও যেটুকু জল হবে ওটা দিয়ে দেব।
ভালো মতো মিশিয়ে নিয়ে এবার চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দেওয়ার পর 15 মিনিট কষিয়ে নেব। কষানোর সময় এখন কোনো জল দেব না, জল দিতে লাগবে না। আর যখন জল দেব জলটা অবশ্যই গরম জল দিতে হবে। আর ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এই সময় কষাবো। আপনারা ওই মেটে নাও নিতে পারেন, আমি মেটেটা নিয়েছি, ছেলে পছন্দ করে তাই জন্য আমি এটা নিয়েছি। কষানো হয়ে গেছে 15 মিনিট। এরপর দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের নিজেদের ইচ্ছা অনুযায়ী দেবেন। এবারে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়োটা। ভালো মতো মিশিয়ে নেব। আরও 5 মিনিট এবার কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এবার গরম জল দিয়ে দেব। 2 কাপ মতো গরম জল দিয়ে দিচ্ছি। এবার এটা ফুটে উঠলে রিং রিং করা পেঁয়াজগুলো দিয়ে দেব। এবারে মিডিয়াম ফ্লেমে রেখে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 10 মিনিট হয়ে গেছে। এবারে দিয়ে দেব কেওড়া ওয়াটার। কেওড়া ওয়াটার দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে এবারে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে। এটা হয়ে এসছে। এবারে নামানোর আগে গরম মশলাটা দিয়ে দেব। এই সময় আপনারা ঘিটাও দিতে পারেন, কিন্তু আমি আর ঘি দিচ্ছি না। আমি শুধু এখন গরম মশলা গুঁড়িটাই দিয়ে দেব। গরম মশলা গুঁড়িতে রয়েছে লবঙ্গ, এলাচ আর দারচিনি। ভালো মতো নাড়া দিয়ে নেব। এবার এটা হয়ে গেছে। আপনারা এরকমভাবেই করবেন। এবার গ্যাসটা অফ করে দিন। তো ফ্রেন্ডস, চিকেন রেজালা তো কমপ্লিট। আপনারা ঠিক এরকমভাবেই করবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। আর আমারটা কেমন হয়েছে কমেন্টে সেটা অবশ্যই জানাবেন। দেখতে কেমন লাগছে সেটাও জানাবেন।
আর আপনারা ঘরে ট্রাই করবেন, কেমন হলো সেটাও জানাবেন। আমারটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। বাই।